হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল স্মৃতিদেই ব্লগস। আমি ভালো আছি, আশা করি তোমরাও সবাই খুব ভালো আছো। তো আজকের ব্লগটা আমি 10টাতেই শুরু করছি, কেননা উঠতে বেলা হয়ে গিয়েছে আর আকাশের পরিস্থিতি খুবই খারাপ, যখন তখন বৃষ্টি চলে আসতে পারে। তো সেই জন্যই সকালবেলায় উঠে জানালা খুলে দেখছি ঝিম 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 ভাব, আবার ক্যাথা মুড়ি দিয়ে শুয়ে পড়েছিলাম। তো অ্যাট লাস্ট ওটা হলো 9টায়। তো এখনও খাওয়া দাওয়া কিছু হয়নি, তো যাব রান্না করতে। দেখি রাত্রেকার রুটি আছে, ওই রুটি খাবো। আর নীল চা খাবো করছে, তো ওকে আদা দিয়ে একটু চা বানিয়ে দিলাম। কি হলো শোনা, সব খেয়ে নিচ্ছ? চলো আর একটু দিব। আচ্ছা ঠিক আছে চলো। চায়ের উপর খুব নেশা, বাচ্চাদের তো বিশেষ করে চায়ের উপর ভীষণ নেশা। এদেরকে কী করে যে ছাড়াবো কে জানে। আমি তো খেতেই দিই না, তো ঠান্ডা লেগেছে বলে আজকে একটু আদা দিয়ে চা করে দিলাম। তো চলো কি করছে ও দেখি। বসে পড়েছে। এ ঢালতে পারিস নি, তুই ফেলে দিয়েছিস তো। আমার ছেলের খেলনা দেখো, হাঁড়ি, এই হাঁড়ি তো নেয়নি, কড়াই, হাতা আর এই যে বাটিতে পাঁপড় নিয়েছে, এটা রান্না করে বাবাকে খাওয়াবে। কে খাবে তোমার খাবার? নীল, বাবা খাবে? থামুক, বাবাকে খাওয়াচ্ছি। এই দেখো কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তো এখন ভাজবো আলু ভাজা। ইচ্ছে করছিল মেঘলা দিনে খিচুড়ি আলু ভাজা খেতে, তো সেটা আর হলো না। রাত্রের রুটি ছিল, ওটা তো শেষ করতে হবে। হ্যাঁ, রুটিটা আমি ছাড়া কেউ খাবে না। আর এদিকে এত মেঘলা দিন, তবুও ঘেমে যাচ্ছি, কি বলতে ইচ্ছে হয়। তো দেখো রুটি আলু ভাজা খাবো, তো ছেলে ও এখন আমার সাথে ভিডিও করবে, আমাকে আর করতে দেবে না। তো অবশেষে খাওয়া শেষ হলো। খেয়ে দিয়ে উঠে বাসন মাজা, কাপড় কাচা, ঘর মোছা সব কিছু করে দুপুরে রান্না করে উঠে পড়েছি। উঠে খাওয়া দাওয়াও সেরে ফেলেছি। তো সেরে দেখছি বাইরের আবহাওয়া প্রচণ্ড খারাপ, কখন বৃষ্টি এলো বলে। তো তা করতেই ধরো এদিকে পেটে যেহেতু ভাত পড়েছে, এবার ঘুমোতেই হবে। তো 1 ঘন্টা ঘুমিয়ে ঘুম থেকে উঠে দেখছি আবহাওয়া সেই যেমন ছিল তেমনই আছে, তো চেঞ্জ হয়নি। তো আমি আবার ঘুমিয়ে পড়লাম। ঘুম থেকে উঠে নীলের বাবাকে বললাম যে ভীষণ চপ খেতে ইচ্ছে করছে, চপ আর মুড়ি, তো এনে দাও। তো ঘুরিয়ে আমাকে বললো যে তুমি তুমি তো ইউটিউব দেখো, নিজে চালাচ্ছ, নিজে একটা নিজেই তৈরি করে খেয়ে না খাও, আমি এনে দিতে পারবো না। তো ঠিক আছে, জেদ চেপে গেল। তো চলো একটা ভিডিও দেখেই নিলাম, ইউটিউবে চপের ভিডিও দেখে নিয়ে তখন চপ বানাতে লাগলাম। এই চপ ভাজা আজকেই প্রথম, এর আগে কখনো করিনি, আমি শুধু দেখেইছি। হ্যাঁ, আর রাস্তার ধারের চপ কিনে এনে বাড়িতে বসে বসে খেয়েছি। আমার আবার একটা দুটোতে হয় না, আমার 5টা 6টা 7টা যত পাই তত খাই। বিশেষ করে আলুর চপ বলে কথা। এই যে এখানে আদা কুচি, রসুন কুচি ধরো দিলাম, তেল, হলুদ এগুলো দিলাম, দিয়ে আলু সিদ্ধ যেটা মানে আলু ছাড়িয়ে নিয়েছিলাম সেটাকে ভালো করে পিষিয়ে এর মধ্যে ঢেলে দিলাম। তো দিয়ে নাড়তেই থাকতে হবে, নেড়ে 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 নেড়ে। আর তার আগে বলতে ভুলে গেলাম, একটা মশলা, ওই যে লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে গোটা জিরে, তারপর ধনে গোটা ধনে আর শুকনো লঙ্কা, তেজপাতা, এগুলোকে ভেজে নিয়ে মিক্সিতে পিষে নিলাম। সেই মশলাও দিলাম এর ভিতরে, পরিমাণ মতো নুন, লবণ, ঝাল সবই দিলাম। দিয়ে ধরো সেই হজবরল করে ফেললাম। কেমন হবে তা তো জানি না, তো তাও চেষ্টা করলাম। তো শেষ পর্যন্ত খেতে বেশ ভালোই হয়েছিল, খারাপ হয়নি। নিজের সুনাম নিজেই করছি, কেননা আমার সুনাম করার লোকের এখানে খুবই অভাব। আমি 1 নম্বরের মানে হিংসুটে বদমাশে মেয়ে, আমার সুনাম কেউ করে না।
তো আমার সুনাম আমি নিজেই করলাম, কেননা যতই ভালো তরকারি হোক না কেন কখনো সুনাম করবে না। হ্যাঁ, 2-3 দিন পরে যদি একটু মানে খারাপ হয় তরকারি, তখন বলবে যে ওই সেই দিন করেছিলে ওইটা ঠিক ছিল, আজকে ভালো হয়নি। মানে একদিন রান্না করব, তার 3 দিন পরে গিয়ে এই কথা বলবে, তবুও বলবে না যে না ভালো হয়েছে, ভালো ছিল। খারাপ ভালো যাই হোক, আমি রান্না করেছি কষ্ট করে, আমার ভালো লেগেছে। আর চাইলে তোমরাও ট্রাই করতে পারো, খুব একটা কঠিন না, বেশ সহজেই হয়ে যাবে। রিয়াকশান দেখেই বুঝতে পারছো দারুণ হয়েছে। এই দেখো কড়া থেকে একদম মানে উঠে যাবে, নাড়তে নাড়তে এইরকম মণ্ড তৈরি হয়ে যাবে, হাতে নিলেই নাড়ু। চলো দেখাচ্ছি আমি কিভাবে করেছি। আমার লইগুলো একটু মোটা মোটাই হয়ে গিয়েছে, যেহেতু আমি নতুন করছি, আগে কখনো করিনি। তাই দেখো বাটার, বেসন গোলা, বেসনের মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, অল্প সামান্য পরিমাণ চিনি, আর 2-3 সিপি মতো এই যে সাদা তেল ঢেলে দিয়েছি, ব্যাস। ভীষণ খুস্কো কাশি হয়েছে, শুধু কাশতে ইচ্ছা করছে, কথা বলতে গেলেই কাশি উঠে আসছে। তো তেল দেওয়ার পরে এই ব্যাটারটাকে ভালো করে নেড়ে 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 ঘুঁটে ঠিক করলাম। তারপরে একটু বেসন ছিটিয়ে দিলাম চাটুতে, যেটার উপরে গোল গোল করে রাখবো। এই দেখো কি মোটা মোটা লই হচ্ছে, দেখো আমার, কারণ আমি চাটা মানে পাতলা লই করতে পারিনি। তো চপ খেয়ে বলছে যে আলুর পুরটা খুব বেশি মোটা হয়ে গিয়েছিল। এর নেক্সট টাইম মানে একটু ভালোভাবে করার চেষ্টা করব। নতুন তো, কখনো করিনি আমি, এটাই প্রথম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর খেতে খুব ভালো হয়েছিল, তোমরাও ট্রাই করো। এই সব খেয়ে খেয়ে দিন দিন মোটা হয়ে যাচ্ছি, তা সত্ত্বেও খাচ্ছি। আরে খাবো না, না খেলে তখন রাস্তা দিয়ে যাব, যেই গন্ধ আসবে আর অমনি সেই মোটু পাতলুর মতো খুশবু করে চলে যাব। হ্যাঁ, বাইরের খাবার থেকে বাড়িতে রান্না করে খাওয়াই ভালো। না বেশ ভালোই হয়েছিল, বারবার ভালো ভালো করছি তো, সত্যিই ভালোই হয়েছিল। আমার মা খেলে না যা সুনাম করতো কি বলবো। 20 বছর ধরো বাপের হোটেলে খেয়ে খেয়ে এসেছি, এবার এখানে এসে নিজে হাতে করে করে খাচ্ছি। তো চপ রান্না করছি, সেই সময়তেই ফোন এসেছিলো মায়ের। তো ফোনে যেই বলেছি তখন বলছে বাবারে একটা দুটো দিয়ে পাঠা। দিয়ে পাঠানোর তো আর উপায় নেই, অনেক দূরে বাড়ি। তো খেলে খুবই সুনাম করতো, আর এই তো আমার মুখ চলতেই আছে, আমি আবার চপ খাবো না তাই হয়। বাহ কি স্বাদ, আহ খুব ভালো হয়েছিল। এই দেখো খাওয়া দাওয়া এখনো হয়নি, হবে। আমি তো চপ আর চাল ভাজা খেয়ে নিয়েছি। তো দেখি মহাল কি খাবে।